হ্যালো গাইস, আজকে আমরা প্রথমে দেখবো ফ্ল্যাটবেড মেশিনের মাধ্যমে কিভাবে কলার তৈরি করা যায়। কোন প্যাকেট সাধারণত গ্রে কটনের কোন প্যাকেটগুলো ইউজ করা হয়, এছাড়াও টাইড ইয়ার্নগুলো ইউজ করা হয়, কটন, পলিস্টার এটসেট্রা এগুলো ইউজ করা হয়। কলারের এই অংশগুলোকে বলা হয় সেপারেশন পার্ট, সেপারেশন। এখানে ইয়ার্ন যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে নাইলন ইয়ার্ন। এটা হচ্ছে নাইলন ইয়ার্ন। এই নাইলন ইয়ার্নটা yarn guide then আসলো এটা যেটা যাচ্ছে রেলের মতো, এর নাম হচ্ছে কেআরএস। রানিং মেশিন, এই জন্য পার্টসগুলো দেখাতে একটু প্রবলেম হচ্ছে। আমরা একটু পরে নর্মাল মেশিনে গিয়ে পার্টসগুলো দেখাবো। এই মেশিনটা এই মুহূর্তে রানিং অবস্থা নাই। এখানে যে দুইটা পার্ট দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ক্যাম। ফ্ল্যাটবেড মেশিনে সাধারণত 4টা ক্যাম থাকে। এটি 40 ইঞ্চির ফ্ল্যাটবেড মেশিন, যেখানে চারটা ক্যাম ইউজ করা হয়েছে এবং ফিডার ইউজ করা হয়েছে 6টা। এখানে 2টা ফিডার, এখানে 2টা ফিডার এবং এখানে 2টা ফিডার, 2, 4, 6টা ফিডার। এখানে 2টা ফিডার হচ্ছে এই 1, 2। এভাবে প্রত্যেকটাতে ফিডার আছে 2টি করে। এই সম্পূর্ণ অংশটা হচ্ছে নিডল বেড, এটাকে বলা হয় নিডল বেড। আর এই পার্টগুলো হচ্ছে নিডল, এখানে নিডল দেওয়া থাকবে। ফিডার ইয়ার্নকে পাঁচ করে এই নিডলের সাথে জয়েন করে দেয়, দেন লুপ ফরমেশন তৈরি হয় এবং কলারটা তৈরি হয়। নিচে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে টেকআপ রোলার, যে টেক করে উপর থেকে কলারটা। এখানে যে বাতিগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সেন্সর। যদি কখনো কোনো ইয়ার্ন ছিঁড়ে যায় তাহলে সেন্সরগুলো অটোমেটিক্যালি রেড কালার হয়ে চলে ওঠে, তখনই আমরা বুঝতে পারবো যে ইয়ার্ন ছিঁড়ে গেছে বা কোনো প্রবলেম।